সবাইকে স্বাগত জানাই ইনভেনশন অফ শুভময় বিশ্বাস ইউটিউব চ্যানেলে। নিজের হাতে বাড়িতে তৈরি সুপার ইলেকট্রিক বাইক। এটাতে মেইনত সোলার চার্জিং, বাড়ির উপরে যে সোলার প্লেট লাগিয়েছি, পরের ভিডিওগুলিতে আমি সব দেখাবো। তার মাধ্যমে এই বাইকটা ফুল চার্জ হয়। অন্য সকল হোমমেড ইলেকট্রিক বাইকের থেকে এর বেশ কিছু ফিচার্স নতুন রয়েছে। এতে দেওয়া হয়েছে লিথিয়াম ফসফেট প্লাটিনাম ব্যাটারি। এর এক চার্জে প্রায় 150 কিলোমিটারের বেশি এর ছুটে চলতে পারে। 3টি মোড রয়েছে এর: ইকো মোড, সিটি মোড আর রেসিং মোড। একদম পলিউশন হবে না, শব্দ দূষণ হবে না, পেট্রোলের কোনো খরচই নেই, আর এই বাইক আরটিও রেগুলেশনের মধ্যে পড়ে না। এবিএস সিস্টেম আছে এতে, অ্যান্টি ব্রেকিং সিস্টেম। 150-র উপর লিথিয়াম প্লাটিনাম ফসফেট সেল দিয়ে বিএমএস ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম লাগিয়ে জাপানি প্রযুক্তিতে এর ব্যাটারি প্রস্তুত করা হয়েছে। বাইকের সাথে এই হেলমেটটি এমনভাবে ওয়্যারলেসলি যুক্ত যে হেলমেট ছাড়া বাইক চলবে না। বাইকে এমন প্রযুক্তি রয়েছে, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ নট পসিবল ডিউ টু অ্যালকোহল সেন্সার, যেটি হেলমেটে রয়েছে। এতে রিমোট কি রয়েছে, এতে রয়েছে বুলেটের মতন প্রজেক্টর এলইডি হেডল্যাম্প। বগুড়াতে বাড়ি বসে আমি বাইকটি তৈরি করেছি। সম্পূর্ণ দেশীয় টেকনোলজিতে জাপানি ব্যাটারি দিয়ে বাইকটি প্রস্তুত। একবার চার্জ হতে এর টাইম লাগে 2 থেকে 3 ঘন্টা। ছুটে চলবে 150 থেকে 200 কিলোমিটার। সম্পূর্ণ পশ্চিমবঙ্গের টেকনোলজিতে তৈরি এই বাইক।